হ্যালো বন্ধুরা, আমি কেয়া আর আমার রান্নাকর্তা রেসিপি রুম উইথ কেয়াতে আপনাদের সবাইকে স্বাগত। আজ অনেক দিন পর আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো বানানা প্যানকেক। এটি খুব হেলদি এবং টেস্টিও। এটার জন্য আমাদের যা যা লাগবে তা হলো কলা, মৌরি, নুন, আটা, সুজি, চিড়ে, কনডেন্স মিল্ক, ঘি, দুধ। প্রথমে একটি ব্লেন্ডিং জারে আমি কলা, আটা, সুজি এবং চিড়ে, দুধ, কনডেন্স মিল্ক দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। দুধটা আমি একদম হালকা গরম এর মধ্যে দিচ্ছি। এরপর এর মধ্যে কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি। তারপর এটার একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে নুন আর মৌরিটা দিয়ে দিলাম। তারপর একটা প্যান গরম করে তার মধ্যে সামান্য ঘি দিয়ে ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি ব্যাটারটা ছড়িয়ে দেব। এটা খেতেও খুব টেস্টি হয় আর খুব কম সময়ের মধ্যে এটা তৈরি করা যায় আর বানানোও সহজ। বাচ্চা থেকে বড় সবারই জন্যই এটা উপকারী। আমার তাওয়াটা বেশি গরম হয়ে যাওয়ায় এটা উঠে চলে আসছে। দেখো আমার এটা কত সুন্দর উঠে যাবে। এটাকে উল্টে অল্প সেঁকে নিয়ে তুলে নেব। আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। এটা লো টু মিডিয়াম ফ্লেমে করাই বেশি ভালো। ব্যাটারটাকে হাতার সাহায্যে এইভাবে আলতো করে গোল শেপ দিয়ে ছড়িয়ে নিলে জিনিসটা ভালো হবে। দেখো এটাও কত সুন্দর আমার উঠে গেল। আমার সবকটা প্যানকেক বানানো তৈরি হয়ে গেছে। এরপরের ওপরে কিছু ড্রাই ফ্রুটস আর মধু দিয়ে আমি ডেকোরেশনটা করব। গরম গরম খেতে এটা দারুণ লাগে। সবাই বানিয়ে বাড়িতে খেয়ে দেখবে এবং আমাকে কমেন্টে জানাবে এটা কেমন লাগলো তোমাদের। আজকের মতন টাটা, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে।